ডিয়ার ভিউয়ার্স, পাখি ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। কারণ পাখি নিয়ে আমাদের সবারই মজার মজার কিছু স্মৃতি রয়েছে। ছোটবেলায় বাটুল হাতে পাখি শিকার, বন বাজারে পাখির বাসা ভেঙে ডিম ও ছানা সংগ্রহ, সেগুলো নিয়ে এসে খাঁচায় পোষা, এমন অনেক স্মৃতি আমাদেরকে প্রতি মুহূর্ত তাড়িত করে। কিন্তু সত্যিকার অর্থে পাখি অত্যন্ত পরিবেশ বান্ধব একটি প্রাণী। তাই পাখি শিকার করা মোটেও উচিত নয়, বরং প্রকৃতির অভয়ারণ্যে পাখিদের নিরাপদ বিচরণ নিশ্চিত করাই আমাদের কর্তব্য। আজ এই মিষ্টি পাখিটি আঁকতে আঁকতে আমরা তেমনি প্রতিজ্ঞা করব, প্রিয় পাখি বন্ধু, এই মুক্ত আকাশ, এই সবুজ বনানী তোমার হোক।